তো গ্যাস দেখো, কারেন্ট না থাকার কারণে আমার ইনকিউবেটরের কি অবস্থা দেখতেই পেয়েছো। কারেন্ট নেই মানে যে দুর্যোগ হয়েছিল তাতে কারেন্ট আসেনি, দেখতেই পেয়েছো। এগুলোকে আমি কিন্তু এবারে তুলে নেব, সব তুলে নিচ্ছি দেখতেই পাচ্ছ। এগুলো সব তুলে নেব, তুলে নিয়ে যে মুরগিকে দিয়ে বসাবো, কারণ না হলে তো বাচ্চা তো হবে না এরকম কারেন্ট যদি না আসে। সব ডিম তুলে নিচ্ছি, তোলা হয়ে গেছে আমার। এরপর মুরগিকে দিয়ে বসাবো, দেখতেই পেয়েছো সব ডিম তোলা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি অলরেডি। আর সে বসবে না বসবে না চিন্তা ভাবনা করছে, দেখতেই পেয়েছো। ডিম অনেকগুলো ইনকিউবেটরে ছিল, অতগুলো ডিম দেওয়া হয়নি, তার থেকে কমিয়ে দিয়েছি। মানে ইনকিউবেটরে অনেকগুলো 30-35টার মতো ডিম ছিল, এখানে অল্প দিয়েছি, দেখতেই পেয়েছো বসে গেছে।